হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আবারও হাজির হয়ে গেলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রান্নার কাজে। আমি আজকে রান্না করব রুই মাছ বেগুন দিয়ে। তাই এখানে রুই মাছগুলোকে খুব ভালো করে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন এই রুই মাছগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটা পাত্রে তেল আগে থেকে দিয়ে রেখেছিলাম, আর এভাবে করে তেলে মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে আজকে রান্না করব পেঁপে দিয়ে ডাল, সেজন্য পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রেস্তা করে তুলে নিব। তুলে নিয়ে এর ভিতরে দিয়েছি পেঁপে, মসুরির ডাল, লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে আমি এই পেঁপেটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। আর এই ডাল দিয়ে পেঁপে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এটা ঢেকে দিয়ে এদিকে মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখন বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলোকে আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে আমি এভাবে করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি বেগুনগুলোকে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আসলে বেগুন ভেজে তারপরে যদি রুই মাছটা রান্না করা যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে রান্না করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেল দিয়েছি ভাজি হওয়ার জন্য। আর এদিকে আমার পেঁপেটাও প্রায় হয়ে আসছে। পেঁপে এবং ডাল খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিব রান্না হওয়ার জন্য। এদিকে এটা রান্না হতে থাক, আর এদিকে আমার পেঁয়াজ ব্রেস্তাটাও ভালো করে হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আমি জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে আমি ঝোলে জাল আসা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর ঝোলে জাল এসে গেছে। এখন এর ভিতরে ভেজে রাখা মাছগুলো প্রথমে দিয়ে দিব। আমি এভাবে করে সব মাছগুলো দিয়েছি। এখন এটাকে আমি 1 মিনিট জ্বালিয়ে নিব ঢাকনা দিয়ে 1 মিনিট জ্বালিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। আর এভাবে বেগুন দিয়ে রুই মাছ ভুনা করলে খেতে কিন্তু দারুণ লাগে। যদি দুপুরে গরম ভাতের সাথে হয় তাহলে তো আর কথাই নেই। আর এদিকে কিন্তু আমার পেঁপের তরকারিটাও হয়ে আসছে। আমি এটা নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি আবারও সুন্দর করে এই পেঁপের তরকারিটাকে নাড়াচাড়া দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নিব। যাই হোক, আমার পেঁপের তরকারিটা অলরেডি রান্না করা শেষ। এটা আমি এক সাইডে এখন রেখে দিব। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলটাও শেষ। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।